মাই গড, ও মাই গড, দেখেন দেখেন এটা কি জঙ্গলের ভিতরে, এটা কি অবস্থান করতেছে, এটা কি কোথা থেকে আসলো? ও মাই গড, এটা আপনারা দেখলে অবাক হবেন। আপনারা কি দেখতেছেন? হ্যাঁ, কিছুটা দেখা যাচ্ছে। আমি তারপর আপনাদেরকে একদম সব কিছু দেখাবো, এটা কি এবং এটার কি কি রয়েছে। আমি এটার উপরে উঠিয়ে একটু দেখাই আপনাদেরকে। উপরে ভিডিওটি ঠেলে না যাবেন না, ভিডিওটি স্কিপ করে যাবেন না, একটু দেখুন এটা কি। আপনারা যদি চিনে থাকেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখুন এটার কিন্তু মুখ টুক সব রয়েছে, একটা প্রাণীর যা কিছু থাকা প্রয়োজন সব কিছু রয়েছে। আর এটা এই দিকটা দেখুন, মানে এটার এই যে দেখুন কিচ্ছু নাই, মানে এটা সব দিক দিয়ে লেভেল, অথচ এটা সব কিছুই কিন্তু রয়েছে। এটা যারা ইতিমধ্যে চিনে গেছেন, মনে হয় এটা রেগে গেছে। দেখুন মাথা কিভাবে বের করে রাখছে, ও মাই গড। এটার মাথা কিন্তু আরো বড়। আয় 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 সখা আয়, দেখি মাথা বাইর করে কিনা। আয় আয় না, আরো বুঝায় ফেলতেছে। দেখুন একদম একদম লেভেল করিয়া লাইতে পারে। ও মাই গড, এটা কিন্তু কাচ্ছিম। যারা ইতিমধ্যে চিনে গেছেন, এটাকে আমাদের এখানে কাচ্ছিম বলে, আপনাদের সেখানে কি বলে আমি জানি না। এইটাছে না, মাথাটা বাইর করতেছেই না, দেখি নিচে ছেড়ে মাথা বের করে কিনা। যা হাট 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 হাট, যা হুস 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 হুস, যা হুস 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 হুস, যা যা যা। না, আমি হাত দিয়েই ধরলে সমস্যা নাই। যা জানতে পারলাম, বুঝতে পারলাম, অনেকে এটা খাওয়ার জন্য নিতে চাইতেছে। দেখুন এটা কিন্তু দেখতে অপরূপ সুন্দর, কিন্তু এটা মাথা বাইর করতেছে না। আমি দেখি একটু পানির ভিতরে ছেড়ে মাথাটা বের করতে পারি কিনা। বাইরা যা বাইরা, আপনাদেরকে পানির ভিতরে ছেড়ে দেখাবো এখন। দেখুন, দেখতে অসাধারণ সুন্দর, চোখগুলো সুন্দর। তো গাইস দেখেন, এটা কিন্তু এখন মাথা টাথা সব কিছুই বের করছে। দেখেন পানি পাওয়ায় পানির ভিতরে পাও বের করছে, পাগুলো কিন্তু হাতির পায়ের মতো, পাও বের করছে এবং মাথাও বের করছে। দেখুন মাথাটা আরো লম্বা। দাঁড়ান, বের করবে, আমি দেখানোর চেষ্টা করতেছি। লাঠি নিয়ে এলোই। তো গাইস দেখেন, আমি চুপি চুপি ভিডিও করতেছি, মানে ওকে না দেখিয়ে। দেখুন ও কেমন করতেছে, এই যে দেখুন, কিন্তু মাথা বের করছে কাউকে না দেখে। মানে আমাকে এখন দেখতেছে না, আমি কিন্তু নিচে। দেখুন ও উঠার চেষ্টা করতেছে, দেখছেন মাথাটাও বের করছে, কত বড় মাথা দেখুন, পাগুলো দেখুন। ওর কিন্তু অত্যন্ত শক্তি। এখন একটি ড্রামের উপরে রয়েছে এবং একটি বলের ভিতরে রয়েছে, সব কিছু লড়াই ফেলতেছে, যাওয়ার চেষ্টা করতেছে, উপরে উঠার চেষ্টা করতেছে। দেখুন এখন আমি যদি তারে মুখ দেখাই, তখন বুঝতে পারবে মানুষ রয়েছে, তখন সব কিছু ভিতরে নিয়ে সেভ হয়ে যাবে। দেখেন দেখেন কি অবস্থা করতেছে, দেখছেন। এটা নাকি খায়, কিন্তু ইসলামে খাওয়াতে কি কোনো জায়েজ আছে কিনা অবশ্যই জানাবেন আপনারা কমেন্ট বক্সে। আমরা কিন্তু আগে কখনো খাই নাই বা এখনো খাচ্ছি না। একজন ইতিমধ্যে নিতে চাইছে, অনেকে নাকি এগুলা খায়, বিশেষ করে হিন্দুরা এগুলা বেশি খায়। এই যে দেখুন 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 দেখুন, ও মাই গড, এটা কি কত সুন্দরই লাগে। আল্লাহ তাআলার সৃষ্টি সব কিছুই সুন্দর। ওয়াও, উপরের ডিজাইনটা কি দেখছেন, তারপর মাথা পাও, অত্যন্ত সুন্দর সুন্দর একটি জিনিস। এটাকে বলা হয় কাচ্ছিম, আপনাদের সেখানে কি বলা হয় সেটাও জানাবেন কমেন্ট বক্সে।